बिस्मिल्लाह रहमान रहीम। अस्सलामु अलैकुम डियर स्टूडेंट्स, आई होप यू ऑल आर सेफ एंड साउंड एंड स्टेइंग एट योर होम। आई एम फाइन। वंस अगेन आई एम विथ यू टू कंडक्ट अ न्यू ऑनलाइन क्लास। माय डियर स्टूडेंट्स, यू नो आवर स्कूल इज क्लोज नाउ ड्यू टू कोरोना वायरस, सो वी आर हेल्पिंग यू सो दैट यू कैन be connected with your study staying at your home. So welcome to Borishal online school and welcome to today's class. Dear students, before going to the class, let me first give my identity to you. I am Muhammad Hamidullah, assistant teacher English, Daulat Khan Gobd High School, Bhola, and our today's subject is English first paper class 19, and the book is English for Today. So dear students, I hope you all are ready to connect with us, and you will be attentive and you will be connected with us in this class. So at the very beginning of the class, let's watch a video. Thank you dear students, we have seen a colorful video. We saw many things, colorful sceneries, people, they were dancing, they are laughing, singing, etc. Okay dear students, look at the pictures. Can you tell me what can you see in the pictures? The two pictures are very familiar to us. We can see a large procession, one picture, and another picture we can see people are singing, wearing colorful dress under a large tree. So after watching the video and that these two pictures, can you tell me what are the video and pictures about? Yes. And what are the people doing? Why do you think the pictures were taken, dear students? I think you all can answer the questions, and because the video and pictures are familiar to us, the video and pictures are about a cultural function, the largest function of Bangladesh, and the people, what are the people doing? The people are dancing, they are singing, they are wearing colorful dresses, they are celebrating a occasion. And where do you think the pictures were taken? Tumra ki bolte paro je ei chobi gulo ashole kotha theke neoa hoyeche? I think you all can give the answers, because ei chobi ta Romna Botomuler chobi. Eta hocche Dhaka Bishwabidyaloyer TSC er samne theke ekta bishesh shobha jatra ber kore, shei shobha jatrar chobi. Okay, so my dear students, can you guess what is our today's topic? Can you guess what is our today's topic? আমাদের আজকের টপিকটা কি? এটা কি তোমরা অনুমান করতে পারছো? Yes. Our today's topic is পহেলা বৈশাখ. And it is unit 3 and lesson 6. I think you all could understand that this video and pictures is related to পহেলা বৈশাখ. So today we will discuss about পহেলা বৈশাখ from our text.
Dear students, I request you to take your English first paper book, that means English for today's book, and it will need later. আমাদের পরে টেক্সট বইটা রাখবে, তোমাদের সাথে যাদের টেক্সট আছে তোমরা টেক্সট একটু সাথে নাও, আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে সম্পূর্ণ ক্লাসে। চলো এবার আমরা পুরো পাঠে প্রবেশ করি। সো হোয়াট ইজ আ লার্নিং আউটকাম, আমরা আজকের এই ক্লাস শেষে কি শিখতে পারবো? আফটার দিস ক্লাস উইল বি এবল টু টক অ্যাবাউট হোয়াট পয়লা বৈশাখ ইজ, আমরা জানতে পারবো পয়লা বৈশাখ কি, ডিসক্রাইব হাউ উই সেলিব্রেট ইট, আমরা বর্ণনা করতে পারবো যে কীভাবে আমরা পয়লা বৈশাখ সেলিব্রেট করি, আস অ্যান্ড অ্যান্সার সাম কোয়েশ্চেন্স, আমরা কিছু প্রশ্ন এবং উত্তর শিখব আজকের পাঠ শেষে। ডিয়ার স্টুডেন্টস, লুক অ্যাট দ্য স্ক্রিন, বিফোর গোয়িং টু দ্য টেক্সট উই ফার্স্ট নিড টু লার্ন সাম ভোকাবুলারিজ, আমাদের কিছু ওয়ার্ড মিনিং শেখা লাগবে, কারণ নতুন নতুন কিছু ওয়ার্ড আছে যেটা তোমরা হয়তো আগে পাও না, এই লেসনে নতুন কিছু ওয়ার্ড আছে, চলো আমরা সেই ওয়ার্ডগুলোর মিনিং এবং সেন্টেন্স আমরা আগে শিখে নেই। হ্যাঁ, ওকে, দ্য ফার্স্ট ওয়ান ইজ ট্রেডিশন, ক্যান ইউ টেল মি ট্রেডিশন মিনস? ইয়েস, ট্রেডিশন মিনস হেরিটেজ, ইন বাংলা ট্রেডিশন মিনস ঐতিহ্য। মেক সেন্টেন্স, পয়লা বৈশাখ ইজ আ পার্ট অফ বেঙ্গলি কালচার অ্যান্ড ট্রেডিশন। নেক্সট অ্যাডর্ন, অ্যাডর্ন মিনস সাজানো, দ্যাট মিনস ডেকোরেট। মেক সেন্টেন্স, ওমেন অ্যাডর্ন দেমসেলফ অন দিস ডে, দ্যাট মিনস পয়লা বৈশাখে মহিলারা বা মেয়েরা তাদেরকে সাজায়, বিভিন্ন ধরনের চুড়ি পরে, রং বেরঙের চুড়ি পরে, তারপরে তারা শাড়ি পরে, খোপায় ফুল দিয়ে তারা সাজে। নেক্সট প্রসেশন, প্রসেশন মিনস র্যালি, বাংলা অর্থ হচ্ছে শোভাযাত্রা। মেক সেন্টেন্স, পিপল জয়েন ইন দ্য কালারফুল প্রসেশনস, পয়লা বৈশাখ উপলক্ষে সকল মানুষ কালারফুল যে প্রসেশন শোভাযাত্রায় সেটাতে তারা যোগদান করে। অ্যান্ড লেট নেক্সট ইরেসপেক্টিভ, দ্যাট মিনস ইকুয়াল, ইকুয়াল মিনস সমান। মেক সেন্টেন্স, পিপল জয়েন দ্য প্রসেশন ইরেসপেক্টিভলি, এই যে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের যে শোভাযাত্রাটা হয় এখানে সবাই সমানভাবে অংশগ্রহণ করে, ধনী গরিব ছোট বড় সকল বয়সের নারী পুরুষ সমানভাবে পয়লা বৈশাখের এই শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করে এবং পয়লা বৈশাখটা সবার সম্মিলিতভাবে উদযাপন করে। Dear students, look at the text. I have told you earlier to take your book. Now, open the page number 38, lesson 6, section B. Here is the text. আমাদের টেক্সটে যে টেক্সটটা রয়েছে, যে সেকশন বিতে, এটি হচ্ছে সেই টেক্সটটা। এই টেক্সটটা একটু বড়, তো তোমরা আশা করি সবাই বইয়ের সাথে টেক্সটটা মিলিয়ে নিয়েছো। Now, we will discuss elaborately about the text. আমরা এখন পার্ট পার্ট করে এই টেক্সটটা তোমাদের সাথে আলোচনা করব। At first, look at the pictures below. What can we see, dear students? Hundreds and thousands of people attend the cultural function at Ramana Bottomol, organized by Chayanot. The program started with famous Tagore song, Esho He Boishak, Esho Esho. In this picture, we can see the hundreds and thousands of people are gathered together under a large tree. That it is called Ramana Bottomol. Ramana Bottomol and এই যে প্রোগ্রামটা তারা করে, এটা প্রোগ্রামটা ছায়ানট অর্গানাইজ করে, এবং দ্য ডে স্টার্টস উইথ দ্য ফেমাস সং, আমরা জানি আমাদের সকলের পছন্দের রবীন্দ্রনাথের একটি সঙ্গীত রয়েছে, সেটা হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো। আমাদের পহেলা বৈশাখটার দিনের মূল কার্যক্রমটা কিন্তু এই গানটার মাধ্যমে আমরা শুরু করি এবং সবাই আমরা এটা দিয়ে শুরু হয়, এই গানটা দিয়ে প্রোগ্রামটা শুরু হয়। Now look at the pictures. Yes, there are two colorful pictures. Look at this. আমি মনে করি তোমরা সবাই এই ছবিগুলোর সাথে খুবই পরিচিত এবং এই প্রোগ্রামটার সাথে তোমরা সবাই অল্প হোক বেশি করে হোক, অল্প সময়ের জন্য হোক, তোমরা ইনভলভ ছিলা। দেখো, কালারফুল প্রসেশনস, দ্য বিগেস্ট কার্নিভাল অফ দ্য কান্ট্রি, অর্গানাইজড বাই দ্য ফাইন আর্টস স্টুডেন্টস অফ ঢাকা ইউনিভার্সিটি। দ্যাট মিনস ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা, বিশেষ করে ফাইন আর্টস ডিপার্টমেন্টের যারা স্টুডেন্ট, তারা একটি সবচেয়ে বড় একটি কালারফুল প্রসেশনের আয়োজন করে,
যার বাংলা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রায় বিভিন্ন ধরনের তোমাদের ফেস্টুন নেয়, মাস্ক নেয়, বিভিন্ন প্রতিকৃতি নেয়, নিয়ে হাজার হাজার না তার চেয়ে তো বেশি মানুষ এখানে একত্রিত হয়ে এই মঙ্গল শোভাযাত্রাটায় অংশগ্রহণ করে। ওকে, নেক্সট ডিয়ার স্টুডেন্টস, লুক অ্যাট দ্য পিকচার্স, দে পিপল আর ওয়ারিং মাস্ক। দেখো এই ছবিতে অনেকেই মাস্ক ইউজ করেছে। আমাদের টেক্সটে আছে কি, আমি টেক্সট থেকে, আমাদের এই পড়াগুলো টেক্সটই রয়েছে, আমি সেই টেক্সট থেকে আমরা আলোচনা করছি। টেক্সটে এভাবেই রয়েছে, দ্য মাস্ক অ্যান্ড রেডস ওর্ন বাই পিপল, ইট সিম্বলাইজেস কন্টেম্পোরারি ওরিজ অর হ্যাপিনেস ইন দ্য ন্যাশনাল লাইফ। দ্যাট মিন্স এই শোভাযাত্রায় যে মাস্ক পরে মোটামুটি সবাই পরে, এবং এই মাস্কগুলো আসলে পরার পিছনে কিছু কারণ রয়েছে। এটা সিম্বলাইজ করে সমসাময়িক যে সুখ বা দুঃখ, যে আনন্দ বেদনা, সেটাকে তারা এই মাস্কের মাধ্যমে ফুটিয়ে তোলে। এই মঙ্গল শোভাযাত্রায় আসলে আমাদের কন্টেম্পোরারি সোসাইটি বা কন্টেম্পোরারি ন্যাশনাল লাইফের চিত্রটা এই মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে তুলে ধরা হয়। অ্যান্ড নেক্সট, ডিফারেন্ট সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনস অ্যান্ড এডুকেশনাল ইনস্টিটিউশনস সেলিব্রেট দ্য ডে উইথ দেয়ার ওন কালচারাল প্রোগ্রামস। দ্যাট মিন্স ডিফারেন্ট কালচারাল অর্গানাইজেশন, স্পেশালি কালচারাল অর্গানাইজেশন অ্যান্ড মোস্ট স্পেশালি দ্য এডুকেশনাল ইনস্টিটিউশন, দেশের প্রায় সকল সাংস্কৃতিক যে সংগঠন রয়েছে এবং বিশেষ করে সকল শিক্ষা প্রতিষ্ঠান, তারা কিন্তু এই পহেলা বৈশাখটাকে উদযাপন করে। এ উপলক্ষে তোমরা জানো আমাদের বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, নৃত্য প্রতিযোগিতা, বাঙালির যে কৃষ্টি কালচার রয়েছে তারা এই প্রোগ্রামের মাধ্যমে সেটা তুলে ধরে। Dear students, here are three pictures for you. Can you tell me what are the picture about? The first picture is about a national dailies, picture 2 FM radio, picture 3 electronic media. That means on this day newspapers bring special supplement. There are also special programs on radio and television. All kinds of মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া অ্যান্ড প্রিন্ট মিডিয়া, দে টেলিকাস্ট স্পেশাল প্রোগ্রাম। পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের দেশের যত পত্রিকা রয়েছে তারা কিন্তু ভিন্ন ভিন্ন চমকপ্রদ তারা প্রচ্ছদ ছাপায়, এবং FM রেডিও এবং আমাদের দেশে যতগুলো টিভি চ্যানেল রয়েছে সবগুলো টিভি চ্যানেল পহেলা বৈশাখ উপলক্ষে নানান ধরনের প্রোগ্রাম ব্রডকাস্ট করে। আমরা জানি 3 দিনব্যাপী, 5 দিনব্যাপী তারা প্রোগ্রাম টেলিকাস্ট করে, আয়োজন করে এই পহেলা বৈশাখে উদযাপন করার জন্য। এবং এই পহেলা বৈশাখটা আসলে তারা যে শুধুমাত্র নাচ গান তা না, আমাদের দেশের ঐতিহ্য কালচার ফুটিয়ে তোলে। এবং তোমরা এখন জানো যে দ্য পহেলা বৈশাখ ইজ নট সেলিব্রেটেড নট অনলি বাংলাদেশ বাট অলসো অল ওভার দ্য ওয়ার্ল্ড হোয়ার দ্য বাংলাদেশি পিপল লিভ, যেখানে বাঙালিরা বসবাস করে, যেখানে বাঙালি রয়েছে, বাংলা ভাষার মানুষ রয়েছে সারা বিশ্বের, সেখানে সেখানে পয়লা বৈশাখটা উদযাপিত হয়। অন দ্য ওকেশন অফ পহেলা বৈশাখ, ওমেন ওয়ার শাড়িজ উইথ কালারফুল চুড়িজ অ্যান্ড ফ্লাওয়ার্স অ্যান্ড ম্যান ড্রেস দেমসেলভস ইন পায়জামাস অ্যান্ড পাঞ্জাবিস। পিপল লাভ টু ইট ট্রেডিশনাল ফুড। পহেলা বৈশাখ উপলক্ষে মহিলারা কালারফুল শাড়ি পরে, কালারফুল চুড়ি পরে এবং ফুল পরে তাদের খোঁপায়, এবং ছেলেরা পায়জামা পাঞ্জাবি পরে। দ্যাট মিন্স আমাদের যে জাতীয় পোশাক সেটা পরিধান করে। এবং আমরা জানি যে পহেলা বৈশাখ উপলক্ষে একটি চমৎকার খাবার রয়েছে যেটা আমাদের সবার কাছে জনপ্রিয়, এই খাবারটা হচ্ছে পান্তা ইলিশ। দ্য পিপল লাভ টু ইট দিস টাইপ অফ ট্রেডিশনাল ফুড। এই ট্রেডিশনাল ফুড একেবারে সকালে খাওয়া হয়, এটা ধনী গরিব একেবারে বয়স্ক বা ইয়াং যারা রয়েছে, পুরুষ মহিলা সবাই দিনটা পান্তা ইলিশ এর খাওয়ার মাধ্যমে সেলিব্রেট করে একেবারে দিনের শুরুতে। সো এটার একটা আলাদা টেস্ট রয়েছে, এটা আমাদের দেশের একটি ঐতিহ্য। ডিয়ার স্টুডেন্টস, লুক, এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিছু একটা নাগরদোলা, রং বেরঙের চুড়ি,
মাটির তৈরি বিভিন্ন ধরনের খেলনা পুতুল, বলতে পারো এটা কিসের ছবি? ক্যান ইউ গেস? ইয়েস, আই থিঙ্ক ইউ কট গেস, এটা হচ্ছে বৈশাখী মেলার ছবি। সো চিলড্রেন ভিজিট টু বৈশাখী মেলা টু বাই হ্যান্ডমেড থিংস অ্যান্ড এন্টারটেনমেন্ট। এই বৈশাখী মেলায় বিনোদনের জন্য শিশুরাও যায় এবং বয়স্করাও যায় আসলে, এবং এই বৈশাখী মেলায় অনেক হস্তশিল্প পণ্য পাওয়া যায়, রং বেরঙের জিনিসপত্র পাওয়া যায় যেগুলো আসলে সত্যি খুবই সুন্দর, তাই না? ইয়েস, আই থিঙ্ক ইউ অল কুড অল আর ফ্যামিলিয়ার উইথ দিস টাইপ অফ ফেস্টিভ্যাল। তোমাদের সবার এক্সপিরিয়েন্স অবশ্যই রয়েছে আমাদের এই পহেলা বৈশাখের যে মেলা সেই মেলার সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, নাও উই উইল ডু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। আমরা এতক্ষণ যে আলোচনা করেছি হাউ উই সেলিব্রেট পহেলা বৈশাখ, হোয়াট আর দ্য পিপল ডু, হোয়াট আর দ্য এডুকেশন ইনস্টিটিউশন ডু, হোয়াট আর দ্য ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া ডু, হাউ উই সেলিব্রেট, উই ইট পান্তা ইলিশ, উই ওয়ার শাড়িজ চুড়িজ অ্যান্ড ম্যান ওয়ার পাঞ্জাবা পাঞ্জাবিজ, দে অ্যাট মিনস বোথ ম্যান অ্যান্ড ওমেন ওয়ার কালারফুল ড্রেস, অ্যান্ড দ্য ডে স্টার্ট উইথ পান্তা ইলিশ, অ্যান্ড উই স্টার উই সিং আ সং অ্যাট দ্য ভেরি বিগিনিং, এসো হে বৈশাখ এসো এসো, অ্যাট রমনা বটমূল উই অর্গানাইজ দ্য লার্জেস্ট কার্নিভাল, দ্যাট মিনস আমরা যেই ছায়ানটের আয়োজনে আমরা রমনা বটমূলের প্রোগ্রাম করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টস ইনস্টিটিউশন এরা মঙ্গল শোভাযাত্রা করে যেটা দেশের সবচেয়ে বড় একটি অনুষ্ঠান। ওকে, নাও কমপ্লিট দ্য প্যাসেজ উইথ সুইটেবল ওয়ার্ডস। এটা খুবই ইজি, আমি আশা করি তোমরা সবাই পারবা। লুক অ্যাট দ্য স্ক্রিন, এখানে ফিল ইন দ্য গ্যাপস রয়েছে ছয়টা। দ্য ওয়ার্ল্ড পহেলা বৈশাখ মিনস দ্য ফার্স্ট বৈশাখ ইজ দ্য ডেশ মান্থ অফ বাংলা ক্যালেন্ডার, দ্য ডে ইজ অবজার্ভড নট অনলি ডেশ ইন বাংলাদেশ বাট অলসো ডেশ ইন সাম আদার পার্টস অফ দ্য ওয়ার্ল্ড। ইট ইজ ড্যাশ ইন ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, অস্ট্রেলিয়া অ্যান্ড দ্য ইউকে। ইন অস্ট্রেলিয়া দ্য লার্জেস্ট ডেশ ফর বাংলা নিউ ইয়ার ইজ সিডনি বৈশাখী মেলা, হেল্ড ডেশ সিডনি অলিম্পিক পার্ক। ইটস এ ভেরি ইজি, সো তোমরা আশা করি পারবা। এবং ওকে, নাও চেক ইউর অ্যান্সার্স উইথ মি। এ উইল বি ফার্স্ট, বি উইল বি অনলি, সি অলসো ডি সেলিব্রেটেড ই ফেস্টিভ্যাল অ্যান্ড এফ নিয়ার। ডিয়ার স্টুডেন্টস, Now its evaluation, what we have learned today, amra etake ekhon mulyayon korbo. Dekho kichu choose the best answer from the alternatives royeche. So I think it's very easy, tumra shobai participate koro, dekho ei answer gulo tumra paro ki na. Ami asha kori khubi shohoj, tumra khub shohoji parba. A, on the occasion of pahela boishakh people are in desh mood, gloomy, reluctant, sad, festive. The answer will be festive. B, on pahela boishakh people eat dash food, pahela boishakh upolokke manush ki dhoroner khabar khay, traditional, rich, junk, balanced. So answer will be what? Yes, traditional food. Number C, the cultural program at Romana Botmul is organized by, Romana Botmul e je cultural program ta hoy eta ayojon kore ke, Fine Arts Chayanot Shilpokola Academy Bangla Academy. So what will be the right answer, dear students? Yes, Chayanot. Number D, the day is celebrated, ei din ta udjapon kora hoy internationally, traditionally, gorgeously, lavishly. So check your answers, I think you all can say the answers. Look, yes, traditionally. So dear students, what we have learned today, amra ajke class er prashesh porjaye chole eshechi. Now একটু যদি আমি তোমাদেরকে সামারি দেই আর একটু অ্যাট এ গ্লান্স, আমরা আজকে আসলে কী শিখেছিলাম। আমরা দেখেছি পহেলা বৈশাখ কী, পহেলা বৈশাখ কীভাবে আমরা সেলিব্রেট করি। আসো আমরা একটু এক নজরে আমরা আজকের ক্লাসটা একটু দেখি। ওকে, ফার্স্টলি আমরা কী করেছি, আমরা কিছু ওয়ার্ড মিনিং শিখেছি, দেন আমরা টেক্সট পড়েছি, আমরা পয়লা বৈশাখ কীভাবে সেলিব্রেট করে,
আমরা রমনা বটমূলের প্রোগ্রামটা দেখেছি, আমরা যে মঙ্গল শোভাযাত্রা আয়োজন করে সেটা সম্পর্কে জেনেছি পয়লা বৈশাখে, তারা যে মাস্ক পরে এবং স্কুল এবং কালচার অর্গানাইজেশন যে এটা সেলিব্রেট করে সারা দেশব্যাপী, এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, টিভি চ্যানেল, রেডিও, পত্রিকা, এরা যে পয়লা বৈশাখ উপলক্ষে একটা বিভিন্ন ধরনের প্রোগ্রাম উদযাপন করে তা জেনেছি। সকালে পান্তা ইলিশ খায়, মহিলারা শাড়ি চুড়ি এবং ফুল পরে, পুরুষরা পায়জামা পাঞ্জাবি পরে। পয়লা বৈশাখ উপলক্ষে আমরা মেলায় যাই, হস্তশিল্প জিনিসপত্র কিনি, এরপরে আমরা একটু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করেছি, তারপরে আমরা কি করেছি, আমরা কিছু ইভালুয়েশন করেছি, চুজ দ্য বেস্ট অ্যান্সার। আমরা চারটি অপশন দিয়েছিলাম, চারটি সঠিক উত্তরের মধ্যে একটি সঠিক উত্তর বেছে নিয়েছি, এরপরে আমরা এখন একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সো ডিয়ার স্টুডেন্টস, নাও হোমওয়ার্ক। এতক্ষণ আমরা যে আলোচনা করেছিলাম পয়লা বৈশাখ নিয়ে, আমরা পয়লা বৈশাখটা কীভাবে সেলিব্রেট করি, আমাদের দেশে কী কী হয়, সব নিয়ে আমরা আলোচনা করেছি, এবং এটার উপরে তোমাদেরকে এখন একটি হোমওয়ার্ক। সো রাইট ডাউন অন ইউর কপি, দ্যাট মিন্স ইউর হোমওয়ার্ক উইল বি রাইট এ প্যারাগ্রাফ অন পহেলা বৈশাখ। ইউর হোমওয়ার্ক উইল বি রাইট এ প্যারাগ্রাফ অন পহেলা বৈশাখ। ইউ ক্যান রাইট ইট ফ্রম ইউর ওন এক্সপিরিয়েন্স অর ফ্রম ইউর টেক্সট অর এনি আদার সোর্স। দ্যাট মিন্স তুমি তোমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেও লিখতে পারো যে হাউ ইউ সেলিব্রেট ইট, অ্যান্ড তোমার টেক্সট, আমাদের টেক্সট থেকেও লিখতে পারো যে কীভাবে আমরা সেলিব্রেট করি দেশব্যাপী পয়লা বৈশাখটা, কীভাবে সেলিব্রেট করা হয়। সব যেখান থেকে হোক তুমি একটি প্যারাগ্রাফ লিখবা অন পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখের প্যারাগ্রাফটা লিখে তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা সাবমিট করবা, ঠিক আছে? সো মাই ডিয়ার স্টুডেন্টস, আই হোপ ইউ হ্যাভ এনজয়েড মাই টুডেজ ক্লাস, অ্যান্ড আই রিকোয়েস্ট ইউ টু স্টাডি রেগুলারলি, স্টে অ্যাট ইউর হোম, ট্রাই টু বেটার ইন ইউর নেক্সট এক্সাম, প্লিজ ডোন্ট বি ইরেগুলার অন ইউর স্টাডি, ফলো দ্য অ্যাডভাইসেস অফ ইউর প্যারেন্টস অ্যান্ড ইউর টিচার্স, অ্যান্ড আফটার অল থ্যাংক ইউ ভেরি মাচ ফর অ্যাটেন্ডিং মাই টুডেজ ক্লাস। আল্লাহ হাফেজ।